এটা কি, এটার দাম কত? এটা হচ্ছে আপনার চিকেন চাউ। তো এখানে চাউমিন আছে 1 প্লেট, চিকেন চাউ 60 টাকা দাম, সস দিয়েছে, স্যালাডটা দেয়নি। চিকেন চাউর সাথে স্যালাড খেতে নেই, চিকেন হাক্কা চাউ যেটা বলা হয়। এখানে চিকেনের ছোটো ছোটো ডাপলিং আছে। এই যেখানে চিকেনের পরিমাণ মোটামুটি রিজনেবল, 60 টাকা দাম, রিজনেবল পরিমাণে চিকেন চাউ। মটরশুঁটি আছে শীতের। এটা আমরা ওই কোথা থেকে অর্ডার করলাম? এটা যে দোকান থেকে আমরা মোমো খেয়েছি, মেট্রো রোল সেন্টার, ওখান থেকেই। ডেকার্স লেন ধরে আসতে হবে আপনি। হ্যাঁ, ডেকার্স লেনেই এটা, এই দোকানটা আছে, খুবই সুন্দর টেস্ট।